গুড মর্নিং বন্ধুরা। আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এই খিদে পেয়ে গেছে, এই দুধ গরম করছি। দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। এই দুধটা গরম হয়ে গেছে। কালকে মেয়ে রুটি করে দিয়েছে, এই রুটিটা সেঁকে দিচ্ছি। শরীরটা দুর্বল, তাই এই প্যাকেটে দুধ নিয়ে এসেছি। দুধ দিয়ে রুটি দিয়ে খাবো। তা বন্ধুরা, তোমরা কারা কারা দুধ রুটি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলবে প্লিজ। ভালো লাগলে আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব